নিশ্চুপ রাত। দূরের শালবনের ফাঁক দিয়ে বাতাসের দীর্ঘশ্বাস ভেসে আসছে, শুধু ঘন কালো মেঘ। এমন রাতেই রাজবাড়িটা সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে। একথা গ্রামবাসীরা বলে, আবার বিশ্বাসও করে। গ্রামের নাম চন্দ্রপুর। গ্রাম পেরিয়ে উত্তর দিকে আধা কিলোমিটার গেলেই সেই পুরনো রাজবাড়ি। একসময় এখানে রাজা নীলাদ্রি নারায়ণের বাস ছিল। জমিদারি উঠে যাওয়ার পর রাজবাড়ি পরিত্যক্ত হয়, কিন্তু পরিত্যক্ত হলেও কেউ সেখানে থাকতে সাহস করে না, কারণ রাত নামলেই রাজবাড়ি জেগে ওঠে। এই গল্পের নায়ক অর্ণব কলকাতার এক সংবাদপত্রে কাজ করে। ভৌতিক গল্পে সে বিশ্বাস করে না, বরং হাসে। চন্দ্রপুরে এসেছিল গ্রামের লোককথা নিয়ে রিপোর্ট করতে। রাজবাড়ির কথা শুনে তার চোখ জ্বলে উঠল। আজ রাতেই ওখানে থাকব, অর্ণব বলল। গ্রামের মোড়ল হরিপদ মুখ কালো করে বলল, বাবু, দিন থাকতে ঘুরে দেখুন, কিন্তু রাত না, ওখানে কেউ রাত কাটায় না। অর্ণব হেসে বলল, ভূত থাকলে ভালোই, খবরটা জমবে। সন্ধ্যার আগেই সে রাজবাড়ির দিকে রওনা হল। হালকা ধাক্কা দিতেই কিরমির শব্দ করে খুলে গেল, যেন বহুদিন পরে কেউ দরজায় হাত দিল। ভেতরে ঢুকতেই অর্ণবের গা শিউরে উঠল। রাত নামতে বেশি সময় লাগল না। চারদিক ঘন অন্ধকারে ঢেকে গেল। টর্চ জ্বালিয়ে অর্ণব ছবি তুলতে লাগল। হঠাৎ দূরে একটা আওয়াজ, খট খট খট। মনে হলো কেউ ধীরে ধীরে হাঁটছে। অর্ণব থমকে দাঁড়াল। টর্চের আলো সেদিকে ঘোরাল। কিছুই নেই, শুধু ধসে পড়া দেওয়াল আর লতাপাতা। বাতাস, নিজেকে বোঝালো সে। ঠিক তখনই ওপরের তলা থেকে ভেসে এলো হাসির শব্দ, খুব মৃদু কিন্তু স্পষ্ট। শিশুর হাসি নয়, বরং এক বয়স্ক নারীর চাপা হাসি। অর্ণবের বুকের ভেতর কেমন একটা চাপ ধরল। এখানে একটা বড় ঘর, মাঝখানে ধুলো ঢাকা খাট, দেয়ালে ফাটল ধারা আয়না। হঠাৎ আয়নায় নিজের প্রতিবিম্বের পাশে আর একটা ছায়া দেখতে পেল অর্ণব। সে ঘাড় ঘোরাল, কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই ছায়াটা স্পষ্ট হল। একজন মহিলা, সাদা শাড়ি, খোলা চুল, মুখ দেখা যাচ্ছে না। অর্ণব পিছিয়ে গেল। আয়নাটা হঠাৎ ফেটে গেল বিকট শব্দে। সঙ্গে সঙ্গে ঘরটা অন্ধকারে ডুবে গেল। টর্চ কাজ করছে না। এইবার সত্যি সত্যিই ভয় পেল অর্ণব। নিচে নামতে গিয়ে দেখল সিঁড়ির নিচে কেউ দাঁড়িয়ে। কে? গলা কাঁপল তার। কোনো উত্তর নেই। ধীরে ধীরে ছায়াটা সামনে এগোলো। চাঁদের ক্ষীণ আলোয় মুখটা দেখা গেল। চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। অর্ণব চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। ছায়াটা ফিসফিস করে বলল, ফিরে যা, সবাইকে বলে দে, রাতের রাজবাড়ি ঘুমায় না।